ভয় হচ্ছে কেন? আমার দুলাভাইয়ের পাশে তো। আমাদের বাসার দরজা খুললে আমি সবসময় পিছনে দাঁড়াই। নতুন যে অফিসের কাজগুলো সাহসে এই তোর আমি দাওয়াত দিছি কোন সময় চাপা মারলি কেন? গার্লফ্রেন্ড চোর সাথে এরকম ইজ্জতের ফালুদা মারা ফেলছে। তোর কুড়ে করে কিন্তু আমি আগুন জ্বালাই দেবো, কিন্তু মানুষ চিনস না। আমার তো কোনো কুড়ে ঘর নাই। এতবার না করছি আমি, এতবার না করছি, তারপরে তুই এই ছেড়ে গার্লফ্রেন্ড নিয়ে আইছিস তুই। ইচ্ছা করতেছে যে কিলে আমার চোর বানাই দেয়। ভাই আমি তো ম্যাচিউর, ভাই আমি ম্যাচিউর। গার্লফ্রেন্ডটাকে নিয়ে আসছি ভাই, এখন যদি গেস্ট রুমটা একটু আমাকে ড্রয়িং রুম না, হ্যাঁ ওই ড্রয়িং রুমে আমার চোখ দুইটার সামনে বসে দেবে। ভাইয়া চা, মেহমান আসছে, একটু চা হইলে ভালো হইতো না? বানা বানা চা, আমিও খাবো, আমার জন্য একটা বানিস। ভাই বুঝছো, চা পাতা তো পাইলাম না, তাই একটু তোমার জন্য আমি জুস আমি এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত দুলাভাই। চলো চলো खुल्लम खुल्ला प्यार करेंगे। শোনো জান, দুলা ভাই আর শালা সম্পর্ক হচ্ছে টম এন্ড জেরি। টম পিছে পিছে দৌড়াবে আর জেরি ভাগবে। তুমি সব বাদ দাও, আজকে শুধু আমি, তুমি আর আমাদের ভালোবাসা। তোমার দুলা বল্টু, দুলাভাই মনে হচ্ছে দরজাটা ভেঙে চলে আসবে। বল্টু, দরজা ভাঙলে কি আমাদের ভালোবাসার সম্পর্কটা ভেঙে যাবে? তুমি বলো, বাদ দাও। দরজা লাগানোর কি? বল্টু খোলো না, কোনো অসুবিধা নাই। বল্টু একটু কথা বলে আমি বেরোয় আসবো। বল্টু, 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 বল্টু খোলো। Not fair. Yes. জান শোনো, যে চল একটু গিয়ে বসি আমরা।
চোরের পাও ভিতরে ঢুকা, পাও ভিতরে ঢুকা। ওই ঢুকাচ্ছি ভাই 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 আমি এই যে একটু সময় লাগবে, একটু সময় না, সময় লাগবে না, আমি কেটে দিলে এখন এই মুহূর্তে যা। আর দুলা ভাই এর যে স্পেস নেই ভাই, আমি কেমনে ঢুকাবো যা, ওই যে পিঠের পিছনে জায়গা আছে। ভাই? ওখানে পিঠো দুলা ভাই কেন এরকম করতেছো তুমি আমার সাথে? তোরা ঠান্ডায় ঠান্ডা মেরে বললাম, তুই কি মনে করছিস যে এইটাই শেষ? তোরে বারডেমের ফ্রিজে নিয়ে আমি রাখবো, তুই মানুষ চিনস নাই। আমার বউ আমার ডিভোর্স দিব। আমি ভাইয়া ভাইয়া কি করতে হবে খালি বল, আমি করবো সবকিছু তোমার জন্য। আমি নিজে গিয়ে বাবাকে বুঝাই বলবো, তুমি আমাকে খালি বল। তুমি নিজে গিয়ে বুঝাই বললে তো হবে না, ওই মেয়েরে নিয়ে যেতে দিব। ভাইয়া ওর সাথে তোমার ব্রেকআপ, কট খাওয়ার পর কি রিলেশনশিপ থাকে নাকি? তোর ব্রেকআপের গুল্লি মারি, ব্রেকআপ দিয়ে আমি কি করবো? তুই ফোন দে। ব্রেকআপ তো ফোন ধরবে না আমার সে। তুই আমার ফোন থেকে ফোন দে। হাতটা বের কর। হ্যাঁ। হ্যালো, হ্যালো, আমি পল্টুর দুলাভাই, আমি আসলাম বলছি। ভাই আসসালামু আলাইকুম। কিন্তু শুনেন, আপনি আমাকে পল্টুর ব্যাপারে কোনো রিকোয়েস্ট করেন না। এনাফ ইজ এনাফ। আমি পল্টুর ব্যাপারে রিকোয়েস্ট করার জন্য তোমাকে ফোন দেইনি। আমি ভাইয়া বিপদে পড়ে গেছি।